মৌসুমী বায়ুর প্রভাবে সারা দেশে হচ্ছে বৃষ্টি, চলবে আরও কয়েকদিন, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। টানা বৃষ্টিতে বেড়েছে নদ নদীর পানি, তলিয়ে গেছে নিচু এলাকা, বেড়েছে শেরপুরের নদ নদীর পানিও। জেলার মহারশী নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে গ্রামে ঢুকছে পানি। ঝিনাইগাতি উপজেলার অন্তত 5টি গ্রামে নিচু এলাকা প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে রূপামনের বীজতলা, ভেসে গেছে পুকুরের ঘের, ডুবেছে শেরপুর নালিতাবাড়ি সড়কের একাংশ। রাস্তাটা ভেঙে গিয়ে পুরা ফসলের জমি সব নষ্ট হয়ে গেছে। যে ভাঙছে এটা তো না ভালো সংস্কার না করা পর্যন্ত পোলা মতো আসতে পারবে না। বিড়িবাদের বারবার কথা হইলেও দেখা যায় যে আসলে বিড়িবাদ হয় না। অনেকে এমপি মন্ত্রী যারা আছে অনেকে আশ্বাস দেয়, কিন্তু আসলে আমরা ওরকম কোনো সাড়া পাচ্ছি না। দর্শক, এ নিয়ে আরও খবর জানাবো আপনাদের। শেরপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, ঢলের পানি কিংবা বানের পানি চাই বলি না কেন, কতটা দুর্ভোগে ফেলছে নিচু এলাকার বাসিন্দাদের? মামুন, গত 2 দিনের টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের প্রতিটি নদ নদীর পানি বেড়েছে। আমরা আজ সকালে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী আজ এই মুহূর্তে চিল্লাখালী নদীর পানি 215 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এবং সেই সাথে ব্রহ্মপুত্র, ভোগাই, মহারশী নদী সহ প্রত্যেকটি নদীর পানি কিন্তু বিপদসীমা ছুঁই করছে। আমি রয়েছে এখন এই মুহূর্তে শেরপুরের ঝিনাইগাতি উপজেলার দিঘিরপাড় এলাকাতে। আমার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন যে গত বছর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছিল যে বাঁধ এবং একটি সড়ক, সেই সড়কটি এখন পর্যন্ত মেরামত না করার কারণে মহারশী নদীর পানি ওভারফ্লো করে কিন্তু শেরপুরের ঝিনাইগাতি উপজেলার সদর বাজার এবং পার্শ্ববর্তী খৈলপুরা এলাকার যে বাঁধ রয়েছে, গত বছর যে বাঁধটি ভেঙেছিল সেই বাঁধ দিয়ে পানি কিন্তু আবার লোকালয়ে প্রবেশ করতে শুরু করেছে। আমরা দেখেছি যে এই পানি ক্রমশই বাড়ছে। যদি বৃষ্টিপাত আরও বাড়তে থাকে এবং রাতেও যদি ভারী বর্ষণ হয় এবং সেই সাথে যদি উজানের দিকে বৃষ্টিপাত বাড়ে, সেই সাথে এই পানি কিন্তু আরও বাড়বে এবং নতুন করে গ্রাম কিন্তু প্লাবিত হওয়ার শঙ্কাও রয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি যে শেরপুরের ঝিনাইগাতি উপজেলা এবং নালিতাবাড়ি উপজেলার ভোগাই, চিল্লাখালী নদী এবং মহারশী নদীর পানি এই মুহূর্তে বাঁধ দিয়ে ভেঙে ভাঙা অংশ দিয়ে প্রবাহিত হয়ে কিন্তু এই মুহূর্তে 2 উপজেলার প্রায় অন্তত 10 গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আমরা এখন পর্যন্ত খুব বেশি পানিবন্দির খবর পাইনি, তবে যে বিষয়টি আমাদের স্থানীয়রা অভিযোগ করেছেন যে প্রতিনিয়তই এই দাবি তারা উঠালেও স্থানীয় জনপ্রতিনিধিরা তাদেরকে কথা দিলেও কিন্তু এই ক্ষতিগ্রস্ত বাঁধগুলো নির্মাণ করা হচ্ছে না। মহারশী নদীতে বেড়ি বাঁধ স্থায়ীভাবে নির্মাণের দাবিতেও তারা কিন্তু বেশ সোচ্চার হয়েছেন। এই ছিল মামুন আমার কাছে শেরপুরের নদ নদীর পানি বৃদ্ধির সর্বশেষ খবর। জি, ধন্যবাদ আপনাকে। শেরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইমরান হাসান রাব্বি।